খালি পেটে রসুন খেলে ব্যথা কমে। যারা খালি পেটে রসুন খেতে পারবে না তারা রসুনকে রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, সেই রসুন খাবে। রসুনের অনেকে সহ্য করতে পারে না রসুনের উগ্রতা, এবং কাঁচা রসুন খেলে মুখ দিয়ে গন্ধ বেরোয়। রসুন আমাদের যকৃৎকে ঠিক করে, লিভারকে ঠিক করে, অন্ত্রকে ঠিক করে, স্ট্রেসকে দূর করে রসুন, শরীরকে ডিটক্সিফাইড করে রসুন। সুগারের জন্য রসুন উপকার। ভালো করে তোমরা শুনে নাও রসুন কত উপকার। আমরা রসুনকে অ্যাভয়েড করি, অনেক সময় কাঁচা রসুনকে দূরে রেখে তাকে রান্নার সাথে যখনই রসুন পেঁয়াজ আদা খাচ্ছ তখন কিন্তু তার কোনো গুণ থাকছে না, যখন কাঁচা খাচ্ছ তখনই তার গুণ। তাহলে যক্ষা, হাঁপানি, হুপেন কাশিতে কিন্তু রসুন উপকার। টিবিতে রসুন উপকার। রসুন খেলে যাদের অ্যালার্জি হয় তাদের কিন্তু রসুন খাওয়া বারণ আছে, তারা রসুন খাবে না। যেমন ধরো অনেকে অ্যালোভেরা জেল উপকার, অনেক বেশিরভাগ মানুষেরই অ্যালোভেরা জেল উপকার, কিন্তু অ্যালোভেরা জেল মাখার পরে যদি তোমার গা হাত পা চুলকোয় তাহলে কিন্তু তুমি অ্যালোভেরা জেলটা মাখতে পারবে না। সবার সহ্য হয় বলে তোমার যে সহ্য হবে তার কিন্তু মানে নেই। লং ফাইব্রোসিস বা ফেফড়ে কাজ করে না, এই যে ধরুন আমাদের ফুসফুস কাজ করছে না, অনেক সময় যখনই ডাক্তারখানায় যাবেন আপনাকে যখন বড় ব্রিদিং নিতে বলছে আপনি ব্রিদিং নিতে পারছেন না, এবং বাড়িতেও যে থাকছেন তখনও কিন্তু আপনি নাক দিয়ে শ্বাস নিতে পারছেন না, নিচ্ছেন কোথায় মুখ দিয়ে, তাহলে তখন আমাকে বুঝতে হবে কি আপনার ফুসফুস এবং লাংসের কোনো অবস্থা খারাপ, আপনাকে ডাক্তার দেখাতে হবে। তাহলে এই লাংসকে আমরা কিভাবে ঠিক করব? হলুদ, রসুন, কাঁচা হলুদ, ওটা কিন্তু গুঁড়ো হলুদ না, কাঁচা হলুদ, রসুন, পেঁয়াজ ভালো করে বাটবেন, তার মধ্যে আদা নেবেন, নিয়ে তাকে ঈষদ উষ্ণ একটু গরম করে নেবেন, নিয়ে ফেফড়ের ওপর লেপ লাগাবেন। যেমন আমরা হাত পা মুচকে গেলে, ভেঙে গেলে আমরা হলুদ এবং চুন দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমরা একটা লেপ লাগাই, তাহলে কিন্তু আমাদের সেই মুচকানোটা কমে। এবং ফেফড়ের জন্যও কিন্তু এটা ধন্বন্তরী ওষুধ। তাহলে কি বলে দিলাম? কাঁচা হলুদ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা বেটে চারটেকে একসাথে মিশিয়ে গরম করবেন, করে আপনার বুকে লেপ লাগাবেন। ওই লেপ কিন্তু আপনার ফেফড়েকে কিন্তু অনেক ভালো করবে। মুলেঠি, হলুদ, গোলমরিচ ও কর্পূর দিয়ে গার্গেল করুন। তাহলে কি করতে হবে? মুলেঠি, যেটাকে আমরা যষ্টিমধু বলি, যষ্টিমধুর মধ্যে হলুদ দেবেন, দিয়ে গোলমরিচকে থেতো করে দেবেন, বুঝতেই পারছেন কতটা উগ্র সেটা, এবং তার মধ্যে কর্পূর দেবেন, দিয়ে কিন্তু গার্গেল করলে আপনার ফেফড়ে খুলবে। তাহলে আমার অ্যাকচুয়ালি রেসপিরেটিভ সিস্টেম, শ্বসনতন্ত্র, ফুসফুস আমার গড়বড় আছে। গড়বড় আছেই বলে আমি ভালো করে অনেকে শ্বাস নিতে পারছি। এখানে একজন ক্লাস করে মানে বিকেলবেলায় কিছুতেই শ্বাস নিতে পারে না, তার মানে ফুসফুস তো ওর ফুসফুস ঠিক নেই বলে ও ব্রিদিং নিতে পারছে না। 1 সেকেন্ড নিচ্ছে, নিয়ে অনুলোম বিলোম করছে, আবার সাথে সাথে হাতকে সরিয়ে দিচ্ছে। তাহলে মেন আমাদের ফুসফুসকে ঠিক করতে হবে, লাংসকে ঠিক করতে হবে, ফেফড়েকে ঠিক করতে হবে। যাদের ঠিক নেই তারা কি করবে? লেপ মারবে। এখানটা একটা লেপ মানে একটা প্রলেপ দেবে। প্রলেপ বলতে কিভাবে দেবে তোমরা? ওইভাবে তোমরা জিনিসটাকে তৈরি করবে, রসুন, পেঁয়াজ, আদা দিয়ে দিয়ে ভালো করে তাকে গরম করবে, গরম করে হালকা 4 ব্যায়াম। প্রথম হচ্ছে এদিকে আসুন, প্রথম হচ্ছে শ্বাস ছাড়তে ছাড়তে নামবে। যাদের কোমরে ব্যথা আছে তারা কিন্তু ঠিক দুটো হাতকে পেছনে রেখে হাঁটু পর্যন্ত হাতকে রাখবে, আর না পারলে মাথার কাছে নিয়ে আসবে। শ্বাস নিতে নিতে পেছনে যাও, দুটো হাত নিয়ে শ্বাস নিতে নিতে পেছনে যাও, ছাড়তে ছাড়তে নাবো। হাত দুটো পায়ের পাতার পাশে রাখো, যে পাতার পাশে রাখতে পারবে না সে হাঁটুর পাশে রাখবে। যে হাত পাতার পাশে রাখতে পারবে না, পাদহস্তা আসন। এই ব্যায়াম কিন্তু ফেফড়ে এবং ফুসফুসের জন্যে মারাত্মক উপকারী ব্যায়াম। শ্বাস নিতে নিতে যেমন বডি সোজা করুন, শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে ফেরো, পাদহস্তা আসন। আর যারা পারবে না তারা হাঁটু পর্যন্ত রাখো। যদি ওয়েট কারোর বাড়ে, যদি ওজন বেশি হয়, এই ওজন বেশি হলেও কিন্তু শ্বাস নিতে পারবে না। আমরা সবাই জানি যাদের ওজন বেশি হয় তারা ভালো করে শ্বাস নিতে পারে না, সেখানেও কিন্তু আমার ফেফড়ে
ফুসফুসের কিন্তু সমস্যা দেখা দেবে। এই ফেফড়ে এবং ফুসফুসকে ঠিক করতে গেলে আমাদের এই ব্যায়াম প্রতিদিন করতে হবে। শ্বাস নিতে নিতে যেতে হবে, পেছনে ছাড়তে ছাড়তে নামতে হবে। যারা পারবে দুটো হাত পায়ের পাতার পাশে রেখে দাও, যারা পারবে দুটো হাত পায়ের পাতার পাশে রাখো, শ্বাস নিতে দিতে চলে যাও। দেখো শ্বাস একটা ব্যায়ামে কত উপকার পাচ্ছ। শ্বাস নিতে নিতে যাচ্ছ, এখানেও কিন্তু পিঠ কোমরের ব্যথার উপকার পাচ্ছ। আবার যখন ছাড়তে ছাড়তে নামছো, তখন তোমার এখানে ওজন কমছে, ফেফড়ে ঠিক হচ্ছে, ফুসফুস ঠিক হচ্ছে। এটা বাচ্চারা যদি পারে খুব ফাস্ট করবে। আমরা ধীরে ধীরে শ্বাস নিতে নিতে নামবো, নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে নেবো। শ্বাসকে ছাড়তে, তাহলে আমি ইনহেল করতে করতে নামছি, এক্সহেল করতে করতে উঠছি। সামনের যখন আসন করব আমি শ্বাসকে ছাড়তে ছাড়তে নামবো। সবসময়ের জন্য মনে রাখবে, সামনের আসন শ্বাস ছাড়তে ছাড়তে নামা, পেছনের আসন শ্বাসকে নিতে নিতে যাওয়া। ছাড়তে নামো, মাথা হাঁটুতে, হাত দুটো পায়ের পাতার পাশে। যে পারবে না সে দুটো হাত হাঁটুর উপরে রাখবে। মধ্যে কোটি কোটি প্রকোষ্ঠ আছে। এই প্রকোষ্ঠগুলো হচ্ছে ছিদ্র। যখন ফুসফুসের এই প্রকোষ্ঠ এবং ছিদ্র যখন কাজ করে না, তখনই কিন্তু আমরা নাক দিয়ে শ্বাস না নিয়ে মুখ দিয়ে নিই। তাহলে আমরা যখন ব্রিদিং এক্সারসাইজ করব নাক দিয়ে, ঈশ্বর আমাদের দিয়েছেন নাক দিয়ে শ্বাস নেওয়া, নাক দিয়েই ছাড়া, মুখ দিয়ে খাওয়া, কথা বলা, আদার্স কাজ আমাদের মুখ দিয়ে। শরীরের পার্ট বাই পার্ট অঙ্গ আছে, তার কাজ কিন্তু আলাদা। তা আমরা চেষ্টা করব নাক দিয়ে শ্বাস নেওয়া এবং ছাড়া। কোনো আসন এবং ব্যায়াম করার পরে সাথে সাথে কিন্তু ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। শুরু করে দাও তোমরা। লম্বা ব্রিদিং নাও আর লম্বা ব্রিদিং ছাড়ো, লম্বা ব্রিদিং নাও, লম্বা ব্রিদিং ছাড়ো। এটা একটা ওষুধ। যখনই আমরা লম্বা ব্রিদিং নিচ্ছি, শরীরের মধ্যে যে ছোট ছোট কোষ আছে, যে কোষের মধ্যে অক্সিজেনকে পৌঁছয় না, সেই কোষে কোষে কিন্তু অক্সিজেন পৌঁছবে। যখনই আমার শরীরে অক্সিজেনকে আমি ঠিক করে কার্বন ডাই অক্সাইডকে ছাড়তে পারবো, তখনই কিন্তু আমার শরীর থেকে অনেক রোগ চলে যাবে। সব রোগের একই ওষুধ, অক্সিজেন, আর কিছু নেই। ডাক্তার ব্লাড প্রেশার মাপাতে যাচ্ছ, সেখানে অক্সিজেন। ব্লাড দিতে যাচ্ছ, লম্বা ব্রিদিং ইন, সেখানে অক্সিজেন। হাঁটতে যাচ্ছ, সেখানে অক্সিজেন। ডাক্তার তোমাকে বেডে শুয়েছে, তোমাকে টেথোস্কোপ দিয়ে দেখবে, সেখানেও বলছে লম্বা ব্রিদিং নাও। তাহলে লম্বা ব্রিদিংয়ের কত মধু আছে, কত ওষুধ আছে। লম্বা ব্রিদিং হচ্ছে রোগের মূল ট্রিটমেন্ট। হয়ে গেলে দুটো হাতকে, আমাদের জগিংয়ের যে 7 নম্বর ব্যায়াম আছে, দুটো হাতকে সামনে রেখে দাও ভালো করে। লম্বা করে শ্বাস নেবে, লম্বা শ্বাস। ফুসফুসের ব্যায়াম, পেছনে যাও, লম্বা করে শ্বাস নাও, ফুসফুসের ব্যায়াম, লম্বা ব্রিদিং। ফুসফুসের ব্যায়াম, ফেফড়ের ব্যায়াম, রেসপিরেটিভ সিস্টেমের ব্যায়াম। ফুসফুস এবং ফেফড়েকে ঠিক করতে গেলে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর 1 গ্লাস জল খেয়ে আমাদের ব্যায়াম করতে হবে। ব্যায়াম মাস্ট। জীবনের প্রথম আমাদের সুস্থভাবে বাঁচার ওষুধ সনাতন যোগ, সনাতন ধর্ম আমাদের হাতের মুঠোয় সব কিছু দিয়েছেন, কিন্তু আমরা করি না। যদি প্রতিদিন আমরা ব্রিদিং এক্সারসাইজ করি, নিয়ে যান, লম্বা শ্বাস নিন, পেছনে যান, ছাড়তে ছাড়তে ফিরুন, লম্বা শ্বাস, ব্রিদিং এক্সারসাইজ, রেসপিরেটিভ সিস্টেম ঠিক থাকবে, ফুসফুস ঠিক থাকবে। ফুসফুস যদি ঠিক থাকে, আপনাকে আর কোনো কিছু চিন্তাই করতে হবে না। এখানে আপনার হার্টের সমস্যা বলুন, হাই প্রেশার বলুন, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, যে কোনো রোগের জন্য আপনি যে কোনো রোগের জন্য আপনি ব্রিদিং এক্সারসাইজ করবেন। লাংসের জন্যে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের করোনা হয়েছিল। এই করোনার সময় গিলোই খাওয়ার কথা আমরা সবাই জানি। এই লাংসকে ঠিক করতে গেলে 1 বিদ্যা গিলোই নেবে। এই পুরো শীতকালটা ভোর তোমরা প্রত্যেকে খাবে, প্রত্যেকে, ক্যামেরার এপার আর ক্যামেরার ওপার। 1 বিদ্যা গিলোই নেবে। গিলোইকে ভালো করে ধুয়ে নিয়ে থেতো করবে। থেতো করে 1 গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবে। পরের দিন সকালবেলায় ওই জলটাকে তুমি গরম করে খেতে পারো, অথবা ওই জলের মধ্যে তুলসী পাতা, অশ্বগন্ধা, আদা থেতো করে, কাঁচা হলুদ থেতো করে
লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে জলটাকে ফোটাও। হাফ গ্লাস জল কিংবা 1 গ্লাস জলকে হাফ করবে, আবার হাফ গ্লাস জলকে হাফ কাপ করবে, করে সেই জলটা যখন তুমি প্রথমে 1 ঢোক 2 ঢোক খাবে, বাকি যেটা থাকলো সেটা তুমি পরের দিন, সেটা তুমি রাত্রিবেলা খাবে। তাহলে এটা ফুসফুসের জন্য অনেকে মানে পাহাড়ে ওঠে, অনেকে নিতে পারে না ব্রিদিং। যেন আমার এখান থেকে বেড়াতে গেছে যারা, তারা বলছে যে দিদি আমরা ব্রিদিং করতে করতে আমরা কেদারে পর্যন্ত চলে গেলাম। তাহলে ব্রিদিং কত ওষুধ, আমরা এই ব্রিদিংয়ের জন্য আমরা দোকানে যাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ কিনছি। তোমাকে ওষুধ কিনতে হবে না, শুধু তুমি জোরে জোরে শ্বাস নেবে আর জোরে জোরে শ্বাস ছাড়বে, এখান থেকে কিন্তু তোমরা অনেক দূর পৌঁছবে। রেসপিরেটিভ সিস্টেম এবং ফেফড়েকে ঠিক করবে। আমরা যে বাড়িতে ছানা খাই, সেই ছানার ভেতরে খেজুর নেবে, 4টে খেজুর নেবে। খেজুরের কিন্তু খুব গুণ, খেজুর কিন্তু সর্দি কাশি ঠিক করে। আর যাদের সুগার আছে তারা খেজুরকে রাত্রিবেলা ভিজিয়ে রাখবে। যত ড্রাই ফ্রুট তোমরা খাও, যেটুকুনি খাও সেইটুকুনি কিন্তু ড্রাই ফ্রুট খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রে ভিজিয়ে রাখা, ভিজিয়ে রেখে পরের দিন সেই জলকে ফেলে দিয়ে সেই ড্রাই ফ্রুটগুলো খাওয়া। তাহলে ফেফড়ে এবং লাংসকে ঠিক করতে গেলে আমরা কী করব, ছানা যে খাই আমরা, সেই ছানার মধ্যে 4টে খেজুর দেব, দিয়ে ভালো করে মেখে খাবো। এখানেও কিন্তু ফুসফুসের জন্য কিন্তু তুমি উপকার পাবে। নর্মাল ব্রিদিং, আবার অপোজিট পায়ে চলে যাও। কোলেস্ট্রলের জন্যে রসুন উপকার। অর্জুন গাছের ছাল, দারচিনি দিয়ে, তোমাদের কাছে ক্লাসে অনেকবার বলেছি, কেউ যদি অর্জুন গাছের ছাল পাও, অর্জুন গাছের ছালের মধ্যে দারচিনি দেবে, দিয়ে সেই অর্জুন গাছের ছালকে ফুটিয়ে খাবে। এখানে কিন্তু কোলেস্ট্রলের জন্য উপকার পাবে ভীষণভাবে। আর যাদের অর্জুন গাছের ছাল কোথায় থাকে তোমরা জানো না, অনেক গাছ দেখবে আমাদের নৈহাটি নারী শক্তির ওখানে বিশাল অর্জুন গাছের ছাল আছে, অনেকে কেটে নিয়ে যায়। এছাড়া পাউডার আছে, ওই পাউডারকে চায়ের মতন খাবে। অর্জুন গাছের ছাল খাওয়ার নিয়ম হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 4 মাস। এই 4 মাস তুমি অর্জুন গাছের ছালকে এবং অর্জুন গাছের পাউডারকে যদি দারচিনি দিয়ে চায়ের মতন খেতে পারো, তোমার আগামী 8 মাস তুমি ভালো থাকবে। এতটাই অর্জুন গাছের ছাল উপকার। অপোজিট পা করো। পাকে নাবিয়ে নাও, সবাই বসে যাও। ডান পা থেকে আর একবার গোমুখাসন দেখাও। ডান পা উপরে, বাঁ পা নিচে, সবাই একসাথে। যে পা উপরে সেই হাত উপরে থাকবে, মাথা সোজা থাকবে, নর্মাল ব্রিদিংয়ে আসবে। যখন তুমি অনেকটা সময় ধরে ব্যায়াম রাখবে, তখন সেখানে নর্মাল ব্রিদিং নেবে। তখন তোমার ফুসফুস এবং ফেফড়ে খুলবে। এই কারণে ফুসফুসের মধ্যে যে আমাদের অসংখ্য কোটি কোটি যে প্রকোষ্ঠ আছে, ওই প্রকোষ্ঠগুলো বন্ধ থাকে। এই বন্ধ থাকে কী কারণে? ফুসফুস কেন পরিষ্কার না? আজকে বিড়ি, সিগারেট, মদ, গুটখা, গাঁজা, চা, বিভিন্ন ধরনের খাবার, এগুলো আমাদের ওই প্রকোষ্ঠের মধ্যে জমা থাকছে। ধুলো, ধোঁয়া সব কিন্তু, যার জন্য আমরা অনেকেই মাস্ক পরে যাই। ওই ধুলো ধোঁয়াটা যখনই তোমার নাকে যাচ্ছে, সেটা কিন্তু অ্যাটাক করছে কিন্তু ফুসফুসের মধ্যে। তাহলে ফুসফুসের আমাদের পরের ব্যায়াম হচ্ছে, যারা পারবে তারা হাঁটুর ওপরে দাঁড়িয়ে যাবে, আর যারা পারবে না দুটো হাতকে পাশে রেখে অর্ধচন্দ্রাসন করবে, অথবা এইভাবে উঠবে তারা। আমি যেভাবে উঠলাম, পাটাকে টান রেখে ব্রিদিং নেবে। এটা কিন্তু ভীষণ উপকার। ফেফড়ে এবং ফুসফুসের ব্যায়াম। এই পেছনে যখনই যাচ্ছ ব্রিদিংটা নিচ্ছে, করো সবাই। নাহলে পাকে লম্বা করে দাও। হ্যাঁ, উষ্ট্রাসন বলে দিলাম। উষ্ট্রাসন, অর্ধচন্দ্রাসন না, করো। শ্বাস নিতে নিতে যাও, লম্বা ব্রিদিং নাও। এটা কিন্তু ফুসফুসের জন্য ভীষণ উপকার। লম্বা ব্রিদিং নাও। আর একবার কোমরে ব্যথার জন্য উপকার পাবে, ফুসফুসের জন্য মারাত্মক উপকার। হ্যাঁ, আর একবার করো। নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে ফেরো। বলে দেবো। ছাড়তে ছাড়তে চলে এসো।
আর একবার যাও, লম্বা ব্রিদিং নাও। এটাও তো কোমরে ব্যথার জন্য ভীষণই উপকার, তার সাথে সাথে ফেফড়ের উপকার। নিতে নিতে পেছনে যাও। হার্টের জন্য উপকার, কোলেস্ট্রলের জন্য উপকার, ভীষণ উপকার ফুসফুসের জন্যে। শ্বাসকে ছাড়তে ছাড়তে এসো, আবার একবার করো। শ্বাস নিতে নিতে পেছনে যাও। হাঁটুর ওপর দাঁড়িয়ে যাও, দু হাত দিয়ে দুটো পায়ের গোড়ালি ধরতে হবে, শ্বাস নিতে নিতে যাবে। এই ব্যায়াম ফুসফুসের জন্যে, হার্টের জন্যে, কোলেস্ট্রলের জন্য উপকার। দুটো হাত দিয়ে দুটো পায়ের গোড়ালি ধরতে হবে, শ্বাস নিতে নিতে যেতে হবে। চলে যান, পেছনে চলে যান। শীত যখন আসে তখন মানুষের শরীর খারাপ হয়, সর্দি কাশি টনসিল বেশি হয়। আবার শীতকাল যখন চলে যায় তখনও সেম জিনিস হয়। আজকে আপনাদের কাছে অনেক ঘরোয়া টোটকা ওষুধ ব্যায়াম দেখালাম। এই শীতকালে ঘুম থেকে উঠে একটুখানি তুলসী পাতা নেবেন, আদা এবং হলুদ দিয়ে, কাঁচা হলুদ থেতো করে এবং আদা থেতো করে গরম জলের মধ্যে দিয়ে একটা কাড়া বানাবেন। ওই কাড়াটাকে সকাল সন্ধে দুবার করে খাবেন। যদি পারেন তার মধ্যে একটু মধু দিয়ে দেবেন। এই কাড়াও কিন্তু সর্দি কাশি টনসিল ফেফড়ে ফুসফুসের জন্য কিন্তু ভীষণ উপকার। তাহলে আমাদের রেসপিরেটিভ সিস্টেম যদি ঠিক থাকে, ফুসফুস যদি ঠিক থাকে, আমাদের কিন্তু সর্দি কাশি হবে না। তোমাদের প্রত্যেককে বলে দিচ্ছি, প্রতি মুহূর্তের মধ্যে লম্বা করে ব্রিদিং নেবে আর লম্বা ব্রিদিং ছাড়বে। এটা হচ্ছে ফুসফুসের মহা ওষুধ। শুধু ফুসফুস বলবো না, হার্টের জন্য উপকার, কোলেস্ট্রলের জন্য উপকার, লিভারের জন্য উপকার। কেন যখনই তুমি ব্রিদিং নিচ্ছ, যখনই তুমি লম্বা ব্রিদিং নিচ্ছ, সেটা কোথায় যাচ্ছে? সে কি বাইরে বেরিয়ে যাচ্ছে? সেটা আমার শরীরের মধ্যে প্রত্যেকটি অঙ্গের মধ্যে যাচ্ছে। তাহলে আমি তো সুস্থ আপনিই হব, তোমরা তো সুস্থ আপনিই হবে। তাহলে দ্বিতীয় লাস্টের যে ঘরোয়া টোটকা বললাম, এই টোটকাটাও কিন্তু করবে, এখানে কিন্তু উপকার পাবে। যে সর্দি কাশির জন্য ক্লাসে আসতে পারছো না, ক্লাস বন্ধ হয়ে ক্লাসে ঢুকতে পারছো না, তোমার এত সর্দি কাশি হচ্ছে, তুমি খক খক করে কাশছো, আজকে তোমাদের এখানে প্রচুর ঘরোয়া ওষুধ বলেছি। এই ঘরোয়া ওষুধগুলো কিন্তু তোমাকে বাজার দোকানে কিনতে হবে না, তোমার হাতের কাছে সব পাবে। হলুদ রান্নাঘরে থাকে, আদা রান্নাঘরে থাকে, সারা বাড়িতে থাকে তুলসী গাছ, প্রত্যেকের ঘরে ঘরে তুলসী গাছ নিয়ে শুধু ফোটাও, কাড়া করো। আরে কিছু নেই তো শুধু আদা করো, তাতে উপকার। শুধু নেই তো তুলসী পাতার কাড়া করো, তাতে উপকার। শুধু হলুদের কাড়া করো, তাতে উপকার। হলুদের মধ্যে একটু লেবু দাও, মারাত্মক উপকার পাবে গলার জন্যে। তাহলে এগুলো আমাদের করতে হবে। আমরা যখন কষ্ট করে ডাক্তারখানায় যাই, লাইন দিই, ওষুধের লাইন, ডাক্তারের লাইন, আবার টাকাও বেরিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আমরা কষ্টকে কষ্ট মনে করি না। কিন্তু আমরা যখন গাছগাছরা খাবো বলে ঠিক করেছি, তাহলে তোমরা পতঞ্জলি আজকে যে গুরুর সান্নিধ্যে তোমরা এসেছো, সব গুরুর কাছ থেকে শেখা। আজকে তোমাদের কাছে যে বাণী বললাম,